প্রাণী জগতের মধ্যে পাখিরা বিভিন্ন ধরনের বাসা তৈরি করে। এদের বাসা তৈরিতে দেখা যায় চমৎকার নির্মাণ শৈলী। প্রজননের সময় ডিম পেড়ে বাচ্চা ফোটানো থেকে শুরু করে সদ্য প্রসূত বাচ্চাকে লালন পালনের জন্যই এরা বাসা তৈরি করে। খড়, লতাপাতা, এমনকি নিজেদের দেহের পালক দিয়েও এরা বাসা তৈরি করে। আর বাসা তৈরির জন্য সবসময়ই নিরাপদ জায়গা বেছে নেয়। বাসাগুলো দৃষ্টিনন্দন কাঠামোর এক চমৎকার শিল্প। প্রজাতিভেদে পাখিরা গাছের মগডালে, ঝোপঝাড়ে, খোলা জায়গায় অথবা মাটির গর্তে বাসা তৈরি করে। প্রজনন ঋতুতে বাবুই পাখিরা চমৎকার বাসা তৈরি করে। তাল গাছ কিংবা খেজুর গাছ এদের বাসা তৈরির উপযুক্ত জায়গা। এরা চিরল পাতায় বোনা কুড়ে ঘরের মতো ঝুলন্ত বাসা তৈরি করে। এদের বাসা লম্বাকৃতির এবং বাসার নিচে প্রবেশপথ থাকে। এদের বাসা দেখতে শুধু সুন্দরই নয়, বেশ শক্ত ও মজবুত। বাবুই পাখির মতো মৌটুসি পাখিরাও ঝুলন্ত বাসা তৈরি করে। এদের বাসার উপরের দিকে ছোট প্রবেশদ্বার থাকে এবং এ পথেই মৌটুসি পাখি বাচ্চাদের খাওয়ায়। টুনটুনি পাখিরা আবার মোচাকৃতির ঝুলন্ত বাসা তৈরি করে। এরা সাধারণত বড় পাতাওয়ালা গাছে বাসা বানায়। দুটি পাতা উল্টিয়ে এনে গাছের আঁশ দিয়ে অপূর্ব কৌশলে সেলাই করে বাসা তৈরি করে। এজন্য টুনটুনি পাখিকে টেইলর বার্ড বা দর্জি পাখিও বলা হয়। ফিঙে, বুলবুলি ও শালিক পাখিরা মাঝারি উচ্চতার গাছে উন্মুক্ত বাসা তৈরি করে। সাধারণত বনের ধারে অথবা বৃক্ষবহুল বাগানে ফিঙে পাখিদের বিচরণ। প্রজননকালে এরা গাছের সরু ডালে ঘাস ও শুকনো পাতা দিয়ে বাটির মতো বাসা তৈরি করে। এরা একবারে 3 থেকে 4টি বাচ্চা ফোটায়। শাহবুলবুলি পাখি আবার বাসা বানায় গাছের সরু ডালের সংযোগস্থলে। পুরনো গাছপালায় প্রাকৃতিকভাবেই কিছু কোটরের সৃষ্টি হয়। এসব কোটর বন্যপ্রাণী বসবাসের উপযুক্ত জায়গা। টিয়া, বসন্ত বাউরি প্রভৃতি পাখিরা এই সুযোগ নেয়। মনের মতো করে সাজিয়ে ঘর বাঁধে গাছের কোটরে। তবে কাঠঠোকরার পাখিরা শক্ত ঠোঁট ঠুকরে ঠুকরে গর্ত করে বাসা তৈরি করে। সুইচোরা ও গাংশালিক পাখিদের বাসা তৈরির উপযুক্ত স্থান মাটির ঢাল। এরা মাটির ঢালে গর্ত খুঁড়ে অসংখ্য সুইচোরা একসাথে বাসা তৈরি করে। বক, পানকৌড়ি, নিশিবক, শামুকখোল প্রভৃতি পাখিরা কলোনি করে বাসা তৈরি করে। বাঁশঝাড়, কড়ুই প্রভৃতি এদের কলোনি করার উপযুক্ত স্থান। এদের কলোনিতে একই প্রজাতির অসংখ্য পাখি কিংবা বিভিন্ন প্রজাতির অসংখ্য পাখি বাসা বাঁধে। সাধারণত এই পাখিরা একই কলোনি বছরের পর বছর ব্যবহার করে। দলপিপি ও ডাহুক পাখিরা মরা পাতা ও খড়কুটো দিয়ে জলজ উদ্ভিদের উপর বাসা বানায়। চিল, শকুন, ঈগল, মদনটাক প্রভৃতি পাখিরা বড় আকারের বাসা তৈরি করে। বাসা তৈরির জন্য এরা বেছে নেয় গাছের মগডাল। ভুবনচিল ও শঙ্খচিল পাখি খড়কুটো এবং আবর্জনা দিয়ে পাটাতনের মতো বাসা বানায়। এরা খাবার নিয়ে চক্রাকারে ঘুরে বাসায় নামে এবং বাচ্চাদের খাওয়ায়।
ন্যাড়া মাথার পাখি মদন টাকো বড় আকারের বাসা তৈরি করে। এদের পুরুষ ও স্ত্রী পাখি ডালপালা দিয়ে উঁচু বৃক্ষের উপর পাটাতনের মতো বাসা তৈরি করে। বাজ পাখি বাসা তৈরির জন্য বেশ উঁচু জায়গাকে বেছে নেয় এবং বড় আকারের বাসা তৈরি করে। কাক ও চড়ুই পাখি মানুষের কাছাকাছি থাকতে অভ্যস্ত হয়েছে। এদেরকে বন জঙ্গলে কমই দেখা যায়। বাচ্চা ফুটানোর জন্য এরা পার্কের ছোট বড় গাছগুলোতে বাসা বানায়। লোকালয়ের বাসিন্দা চড়ুই পাখিরা বসতবাড়ির পাশেই বাসা তৈরি করে। প্রজননের সময় ঘরের ফোকর বা ফাটলে বাসা তৈরি করে। কিন্তু গাছপালা ধ্বংস করার কারণে নষ্ট হচ্ছে নিরাপদ আবাসস্থল। এতে বাধাগ্রস্ত হচ্ছে পাখির প্রজনন প্রক্রিয়া। ফলে আমাদের দেশে পাখির বৈচিত্র্যতা কমে সামগ্রিক পরিবেশ ব্যবস্থা ভারসাম্যহীন হয়ে পড়ছে। এজন্য পাখির প্রজাতি সংরক্ষণে যথাযথ উদ্যোগ নিতে হবে। প্রজননের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করে তাদের টিকে থাকার পথকে সুগম করতে হবে। তবেই আমরা ফিরে পাব সুন্দর ও সুস্থ পরিবেশ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে প্রকৃতি কথার সাথেই থাকুন।